হেই এভরিওয়ান, আমি মনিদীপ আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা আজকে হচ্ছে পুরীতে আমাদের থার্ড ডে, আর আজকেই হচ্ছে লাস্ট ডে। তো যাই হোক, মনটা একটুখানি খারাপ করছে, বাট কিছু করার নেই, যেতে তো হবেই বাড়িতে। আর এখন আমরা সি বিচে চলে এসেছি, বাট আজকে একদম ওয়েদারটা মেঘলা, সূর্যের মানে কোনো নাম ঠিকানা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সকাল সকাল একটু সি বিচে এসেছি, একটু ফটো শ্যুট করবো বলে। সান হ্যাট নিয়ে এসেছি, যেটার কোনো প্রয়োজনই নেই। যাই হোক, একটু ফটো শ্যুট করবো, দিয়ে চা খেয়ে আবার রুমে চলে যাব। তো দেখা যাক কি হয়, চলো দেখতে থাকো ভিডিওটা। ওই দূরে ওই মাছের নৌকোগুলো আসছে। দেবাঙ্ক আবার মাছ দেখবে বলে এখানে একটুখানি দাঁড়িয়ে গেল। আমারও খুব দেখার ইচ্ছে আছে, অনেক রকম নাকি মাছ আসে এখানে, তো দেখা যাক কী কী মাছ এসেছে। মাছ একটা নিয়ে যাও, ওটা বক বক এটা বক মাছ। আরে প্রথমবার দেখলাম যে হচ্ছে কাঁকড়ার পেটে ডিম, এই ব্যাপারটা আমার কাছে জানা ছিল না। কাঁকড়াই আজকে বেশি মনে হচ্ছে, প্রচুর কাঁকড়া, প্রত্যেকটা নৌকোতে ভর্তি কাঁকড়া। তো ক্রাউড আজকে, তো যে উদ্দেশ্যে আসা ফটোশ্যুট সেটা এখনো কমপ্লিট হয়নি। এখন চা খাচ্ছি একটুখানি। আর আমি চাটা খাচ্ছি একটা কারণে, সোয়েটার একটু গরম করার জন্য। কারণ এখানে মনে ও আর আমি ছাড়া বাকি সবাই হচ্ছে সোয়েটার পরে আছে। প্রত্যেকে সোয়েটার পরে এসছে, সোয়েটার নয় চাদর পরিনি, ভুলেও গেছি। এখানে এসে দেখছি আরে বাবা এটা ভালো হাওয়া দিচ্ছে, আর সবাই এখন সূর্য উঠছে, এটা একটা খুব ভালো। হ্যাঁ, মানে আমিও এলাম আর সূর্য উঠলো। এখানে প্রচুর পরি রয়েছে আর ছোট ছোট পাথর। আরেক দফায় চা খাচ্ছি। তো আমাদের মোটামুটি ঘোরাটোরা সব হয়ে গেছে, এবার একটু পরে রুমে যাব, তারপরে আবার আসবো। আজকে সারাদিন এই সমুদ্রের ধারেই কাটাবো, আজকে আর অন্য কোথাও যাওয়ার প্ল্যান নেই, বিকজ আজকে তো বাড়ি যেতে হবে। আর এখন গিয়ে সব ব্যাগ ট্যাগগুলো প্যাক করে নেব, তো তারপরে আবার আসবো সমুদ্রে। আবার আমরা চলে এসেছি সি বিচে, এবার একটু ব্রেকফাস্ট করব। আজকে সারাদিন একটুখানি ল্যাদ খাওয়ারই ইচ্ছা আছে, আর অন্য কোথাও আজকে যাব না, এই সি বিচে রিল্যাক্স করব। তো আমরা এখন ব্রেড অমলেট অর্ডার করে দিয়েছি, তারপরে ব্রেকফাস্ট করব, তারপরে আরও একটু একদম সমুদ্রের দিকটায় করে যাব। দেবাঙ্ক এখন স্নান করে, বাট আমার স্নান করার কোনো ইচ্ছে নেই। এই যে ও অলরেডি একবার জলের ভেতরে গেছিল, বাট আমার একদমই ইচ্ছে নেই স্নান করার। বাট আমি জলের এখানটা দিয়ে হাঁটাহাঁটি করছি, ভীষণ রিল্যাক্সিং লাগছে। যতবার এসেছি ততবার এসে চান না করে মজা নেই, তো আমি চান করবোই যাই হোক না কেন। ওই যে ওখানে দেবাঙ্ক স্নান করছে, আর আমি এদিকটাতে দাঁড়িয়ে আছি।
সমুদ্রের ধারে এলে দেবাঙ্কর খিদে পেয়ে যায়, সবসময় খালি খেতেই থাকে। এই যে আবার শশা কিনেছে, আমি খাবো না তাও জোর করে আমাকে খাওয়াচ্ছে। তোর কি সমুদ্রের ধারে এলেই খিদে পেয়ে যায়? চান করছি, আসছি বাবা করে, খিদে পেয়ে যাচ্ছে তো খেতেই হবে। শশা এমনিতে ফেভারিট আমার। তো আমরা এখন বোট রাইড করব, আর এগুলো ওই 5 মিনিট কি 7 মিনিট করে রাইড করায়, আর পার হেড নেয় হচ্ছে 300 টাকা করে যদি গ্রুপের সঙ্গে যাওয়া হয়। আর যদি দুজন মিলে পুরো বোটটা রিজার্ভ করে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে 1500 টাকা চার্জ নেয় এরা। তো এখন যাওয়া যাক। বোট রাইড করে অসাধারণ এক্সপিরিয়েন্স হলো, পুরো মাঝ সমুদ্রে আমরা ভাসছি, মানে এরকম এক্সপিরিয়েন্স আমার লাইফে কখনো হয়নি। দারুণ এনজয় করলাম, মানে এবারের পুরী ট্রিপটা মারাত্মক হলো এই একমাত্র বোট রাইডের জন্য। কস্তুরীতে চলে এলাম লাঞ্চ করতে। ভীষণ ভিড় আছে আর অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ ভালো এখানকার। তো আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে একটা মাটন থালি, যেখানে শুক্তো, ডাল, পাঁপড় ভাজা, আলু ভাজা, মাটন, চাটনি, এটা হচ্ছে ছিলই থালিটার মধ্যে। আর আলাদা করে নিয়েছি ফিশ ব্যাটার ফ্রাই আর স্যালাড। আর এদিকে হচ্ছে পোলাও আর একটা মাটন, এটা একদম আলাদা করে নিয়েছি। আমি তো প্রথমে বুঝতে পারিনি যে এই কস্তুরিটা আমাদের ওই কলকাতারই যেটার ওটারই ব্রাঞ্চ। তো তারপরে ওদের সাথে কথা বললাম যে এটা কি কলকাতার ব্রাঞ্চ, বললো যে হ্যাঁ এটা কলকাতারই ব্রাঞ্চ। খাওয়া দাওয়া কি বলবো, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ। মানে এত সুন্দর পোলাও, মাংস, থালিটাতে তো ওরও কথাই হবে না, পোলাও মাংসটাও অসাধারণ ছিল। আর ফিশ ব্যাটার ফ্রাইটা মারাত্মক খেতে, মাছটা এত ফ্রেশ, মানে কি বলবো আর। যাই হোক, তো এখন লাঞ্চ টাঞ্চ করে আবার রুমে চলে এসেছি, আর এখন যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন সব প্যাকিং ট্যাকিং করতে হবে আবার। তো যাই হোক, এখন একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে যাওয়ার প্রস্তুতি স্টার্ট হবে। ঠাকুরমশাই আমাদের এসছেন, আমরা এখন বেরিয়ে যাব। প্রসাদ নিয়ে এসছেন, এই যে সমস্ত কিছু প্রসাদ। আচ্ছা ঠাকুরমশাই, আমরা তো আজকে বেরিয়ে যাচ্ছি, তো আমার যে বন্ধুরা আছে তাদেরকে একবার বলে দিন আপনার নামটা, যাতে কন্ট্যাক্ট করে আপনার সাথে দেখা করে আসতে পারে এখানে। প্রথমে তো জয় জগন্নাথ বলবো। জয় জগন্নাথ। তারপর আমার নাম হলো জটাধারী লক্ষ্মণ, পুরীতে এসে যোগাযোগ করতে পারবেন। আর মোবাইল নম্বর তো আপনার কাছে আছে। হ্যাঁ, আমি নাম্বার দিয়ে দেবো। এবার আপনাদের যে এক্সপিরিয়েন্স হয়েছে আপনি সেটা শেয়ার করতে পারবেন। একদম একদম একদম। বেড়াতে আসার ব্যাপারটা যতটাই আনন্দের হয়, যাওয়ার ব্যাপারটা অতটাই কষ্টের, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। তো আমরা এখন চেক আউট করে যাচ্ছি হোটেল থেকে, আর আমরা ডাইরেক্ট স্টেশন চলে যাচ্ছি। আমাদের ট্রেন আছে 8:15-তে, মানে 8:15-তে ডিপার্চার করে যাবে আর কি। তো আমাদেরকে তার আগেই পৌঁছে যেতে হবে। তো আমরা বেরিয়ে পড়ছি, আর ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।